অর্ধেক নষ্ট, বুঝলি না, অর্ধেকই নষ্ট। নষ্ট হলে তো আমার তো হবে না। আসছেন এটা আপনি ভিডিও হইতেছে টাকা দিচ্ছে ওখানে টাকা দিচ্ছে ঢুকছিলাম একটু বের সামনের নাম্বারটা তোমার আমার পায়ের উপর আমার একদম লাফাই লাফাই গেল চাপের দাগ ওই যে কানাডা যাইতেছিল নাম্বার প্রথমে টেস্ট করতে কার নাম্বার কারণ জিপি নাম্বারটা টেস্ট করতে हाँ तुम खाली काटो सामियारটা না ফারহান ভাইয়ের নাম্বারটা ইউজ করতে সামিয়ার ফোনে রবি নাম্বার না জিপি নাম্বার লো 745 30 চলছে সেটাই তো লেখেন যে we have tested with this number একটা খান আমি একটা বানাতেছি ওরা এই নাম্বার দিয়ে কি করবো জানি না ওরা টেস্ট করবো তো ইয়ারফোন দিয়া কবের কারো ফোন দিয়া and লেখেন যে will share swap number will share new number while we will test in swap এক প্লেট দিলাম নাকি বড় প্লেট না ছোট প্লেট মানে হবে না হবে আপনি ডালে নাকি এই দাঁড়ান আমি এটা আমরা ওটা থাক আমরা প্লেট দিচ্ছি আপনারে ওটা পড়ে যাবে আপনি রাখ যাবে করতো না will share new number when we start testing on swap
স্যালারি কি আজকে ঢুকবে না? আজকে ঢুকবে? কেউ না লাগে 5 তারিখ পার হয়ে গেছে। কোথায়? আনব কি লিখছে? কি লিখছে? Please let me know when you will be at our office. Anab. লেখেন যে within 15 minutes. 15 minutes. এটা হতে করে দিছিলেন কত 100 Order